Hi everybody, welcome to Book Done episode number 5. আজকে আমরা ফাইনালি আপনাদের কনভিন্স করতে পারবো যে আমরা শুধু সিরিজ নিয়ে কথা বলি না, আমরা স্পেসিফিক একটা বই নিয়ে কথা বলতে পারি। আজকে আমিও স্পেসিফিক একটা বই নিয়ে কথা বলবো এবং ফারুকও স্পেসিফিক একটা বই নিয়ে কথা বলবেন। হোপফুলি আমরা 20 মিনিটের এদিকে থাকবো, নট অন্য দিকে আর কি। সো how are you? How have you been? It's been এখন তো মোটামুটি 1 week transfers to another week, but as always the highlight is reading all these books and stories. In fact, আমি আমার একটা younger colleague কে বলতেছিলাম যে তুমি আমাকে কয়েকটা বই recommend করো. So he was telling me যে Farooq bhai, Woodhouse. I'm like, yes, I have the whole collection. I love him. Find me something more. So এখন like I love the fact যে Shakib আগে কিন্তু মাঝখানের দিকে আমাদের একটা ভয় ছিল না যে আমরা বই পড়া ভুলে যেতেছি, অনেক মানুষ বই পড়তে ওরকম সময় পাইতেছে না, but I'm loving it যে আমার younger colleagues, they're below the age of 25 and they actually are building up collections. They're getting into these smaller communities and they're sharing books and stories about books. I'm loving it. So ওইখান থেকে আজকে যে বইটা করলাম is actually inspired by one of these conversations I was having with one of my younger colleagues. So ওইখান থেকে আমি একটা বই হঠাৎ কিছু আবার পড়া শুরু করছি. So I thought I'd review that for today. What about you? তুই আজকে কি নিয়ে বলবি? I'm going to talk about one of my all-time favorite books যেটা আমি minimum 4 বার না 5 বার পড়ছি in different times of my life. I first read it যখন আমি ক্লাস 9 না 10 এ ছিলাম, এরপর আবার যখন আমি ইউনিভার্সিটি উঠলাম তখন আমরা পড়লাম, তারপরে যখন চাকরি জয়েন করার 2-3 বছর পর আবার পড়লাম, এবং রিসেন্টলি ওটার মুভি বের হয়েছে। সো মুভি বের হওয়ার আগে আমি আবার একটা রিভিশন দিয়েছি and it was delightful every single time. So before I jump into ওই বইটা, আমি জাস্ট তোকে একটা কথা বলতে চাই। I've sent you a few copies of Three Investigators, right? পুরো সিরিজটা শেয়ার করছি তোর সাথে। সো এটা ওপেনলি বলতে পারি যে এটা আমরা পাইরেসি করে পিডিএফ ডাউনলোড করেছি বিকজ ইটস নট অ্যাভেলেবল ইন প্রিন্ট, এবং এটা কিন্ডেলেও পাওয়া যায় না, এটা কোথাও পাওয়া যায় না বিকজ ওই যে এস্টেট আছে থ্রি ইনভেস্টিগেটরস এর, ওদের সাথে পাবলিশারের বিভিন্ন মারামারি চলছে বহুত দিন ধরে। সো ওই নতুন বইগুলা পাবলিশ হচ্ছে না, পাওয়া যায় না, পুরনো বইগুলা ইবেতে পাওয়া যায়, ইবে থেকে বাংলাদেশে আনা অনেক ঝামেলা টামেলা। তো যাই হোক, আমি অলওয়েজ অন দ্য লুক আউট, বুঝি আমি 2 দিন পর অ্যামাজন গিয়ে খোঁজ নিই যে ওগুলা কিন্ডেলে আসছে নাকি। সো কিন্ডেলে আসলাম গোনা বাই অল অফ দেম। মিনওয়াইল আমি সবগুলা বই ডাউনলোড করেছি থ্রি ইনভেস্টিগেটর, যেটা বাংলায় আমরা 3 গোয়েন্দা হিসেবে জানি। সো ওইটার দোস্ত আমি পড়া শুরু করছি। আমি প্রথম বই যেটা বাংলায় ছিল 3 গোয়েন্দা, ইংরেজিতে হচ্ছে মিস্ট্রি অফ দ্য টেরার ক্যাসেল। সো ওটা আমি পড়া শেষ করে আমি ইংলিশ ক্রোনোলজিক্যালি সেকেন্ডটা হচ্ছে মিস্ট্রি অফ দ্য স্টাটারিং প্যারেট, যেটা বাংলায় ছিল কাকাতুয়া রহস্য। সো কাকাতুয়া রহস্য যেটা ছিল ওটা আমি অলমোস্ট ডান। এন্ড দোস্ত আমার যেটা ভয় ছিল যে ছোটবেলায় আমি এত মজা পাইছি এই সিরিজটা পড়ে, আমার লাইফের উপরে এত ইম্প্যাক্ট আসছে, এটা কি ওই মজাটা কি আমি পাবো নাকি? দোস্ত আই এম ভেরি হ্যাপি টু টেল ইউ যে এক্স্যাক্টলি ছোটবেলায় যে জিনিসগুলো আমার মজা লাগছিল, দ্যাট আছে না, দ্যাট অ্যাট্রাক্ট মি টু দ্য বুক, দ্যাট মেড মি আ ফ্যানাটিক, মেড মি রিয়েলাইজ যে আমি আসলে বই ছাড়া বাঁচতে পারবো না, মেড মি আ ফ্যান। ও দেয়ার অল দেয়ার দোস্ত। এবং থ্রি ইনভেস্টিগেটরস আমি রিফ্রেশ করে যেটা বুঝলাম, যেটা মার্ভেল মুভিজ নিয়ে কয় জেনরু নামে একজন ইউটিউব পার্সোনালিটি আছে, সে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছিল যে মানুষ মার্ভেলকে আছে পপ কালচার মুভি, সুপার হিরো মুভি বলে অনেক কিছু পচায়, বাট মানুষ এটা তাহলে তখন বলতে হয় যে এত ওয়াইড অ্যাপিল কেন, মানে ক্রিটিক্যাল অ্যাক্লেম অ্যান্ড ওয়াইড পপুলারিটি। রিজনটা সে দিছিল যে you come to the movie theater, Marvel movie-te, you come for the spectacle, ধুমধারাক্কা মারামারি ফাটাফাটি এসে, but you stay for the characters. So দোস্ত, থ্রি ইনভেস্টিগেটরস অন দ্য সারফেস হোয়াট ইজ ইট? 3টা ছোট বাচ্চা ক্লাস 8-9 এ পড়ে বা 9-10 এ পড়ে, ওরা একটা ছোট্ট থ্রি ইনভেস্টিগেশন একটা টিম বানাইছে, ওরা বিভিন্ন রহস্য উদ্ঘাটন করে। এটা হচ্ছে দ্য লগ লাইন, দ্য থ্রু লাইন। কিন্তু হ্যাঁ, অবভিয়াসলি মিস্ট্রিগুলো মজার সুন্দর করে লিখছে, বাট হোয়াট ইজ মেক্স ইট ইন্টারেস্টিং হচ্ছে দোস্ত দ্য ক্যারেক্টার্স। জুপিটার জোন্স বলি আর কিশোর পাশা বলি, রবিন মিলফোর্ড বলি আর বব অ্যান্ড্রিউস বলি, মুসা আমান বলি আর পিট ক্রেনশো বলি, এই যে এদের চরিত্রের মধ্যে এত মানে বিউটিফুলি সাজানো যে জুপিটার জোন্স, ওকে সারাক্ষণ লোকজন পচায়, সে মোটা, ওকে অন্যরা মোটা বলে, সে আবার খেপে যায়, সে অনেক বড় বড় কথা বলে, বিপদে বলে বা সে অনেক ভয় পেয়ে যায়, পরে আবার বলে হ্যাঁ আসলে, পরে আবার আসে না পিটকে বলে তুই এটা করিস, পিট বলে তুমি করো না কেন, বলে হ্যাঁ আমি আসলে ভেবেছিলাম। সো এই যে ক্যারেক্টারাইজিং গুলো তারপর বুঝছি খুব নর্মাল লাগে। যেমন আজকে বিশাল একটা কিছু হচ্ছে, কালকে আমাদের মিটিং করতে হবে, তারপর এর পরের চ্যাপ্টারে লেখা কালকে মিটিং হয় নাই কেন, কারণ লাইব্রেরি ডিউটি। জুপিটার জোন্স যেটা হচ্ছে কিশোর পাশার চাচি এসে বলছে যে এই তোর সারাদিন কাজ করতে হবে জাঙ্কিয়ার্ডে, কিছু করতে পারে নাই। এই যে এইসব ব্যাপার, যে এই যে রিয়েল লাইফের একটা খুব সুন্দর ছায়া আছে ইন দিস থ্রি ইনভেস্টিগেটরস, যেটা ধর মানে হাইয়েস্ট লেভেল অফ জনরা ফিকশনে থাকে। কিন্তু আই থিঙ্ক দ্যাটস আ ডিফারেন্স বিটুইন
গ্রেট জনরা ফিকশন, এবং অন্যরা যারা জনরাটা ভালোবাসে লেখার চেষ্টা করে বাট কখনোই ওই লেভেলটা রিচ করতে পারে না, যেমন কথার কথা সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু, যেটা হচ্ছে পৃথিবীর নিকৃষ্টতম একটা সিরিজের মতো, জঘন্য একটা সিরিজ। সত্যজিৎ রায়ের ফেলুদা। এখন সুনীল গঙ্গোপাধ্যায় অবশ্যই জিনিসটা ভালোবেসেই লিখছেন, উনি ডিটেকটিভ ফিকশন, অবশ্যই এখানে মনিটারি কিছু ব্যাপার ছিল, বাচ্চাদের জন্য আমি একটু লিখি এসে হ্যানতেন, বাট জিনিসটা হয় নাই বিকজ উনি আসলে ধরতে পারেন নাই ব্যাপারটা, যে হাউ ডু আই মেক দিস ক্যারেক্টার্স হিউম্যান। সো আমি ফেলুদা বলি বা শার্লক হোমস বলি বা হারকুল পোয়ারো বলি বা থ্রি ইনভেস্টিগেটরস বলি, সবাই কিন্তু নাম বলার সাথে সাথে যারা এই ক্যারেক্টারগুলো চিনে, ওদের মাথায় কিন্তু 3 ডাইমেনশনাল একটা মানুষ আসে, ওদের মাথায় কিন্তু একটা পারফেক্ট সুপারম্যান আসে না। শার্লক হোমস ইজ সুপারম্যান, ওটা আসে না। হারকুল পোয়ারো হচ্ছে সুপারম্যান, ব্যাটম্যান না। They all have flaws, they all have problems, অন্যরা নিয়ে হাসাহাসি করে, they all make mistakes. থ্রি ইনভেস্টিগেটরস খুব মজা লাগে যে জুপিটার জোন্স ভুল করে এবং টিম ওয়ার্কটা এত সুন্দর করে দেখাইছে। অনেক সময় পিট একটা আইডিয়া দেয়, অনেক সময় বব অ্যান্ড্রিউজ একটা আইডিয়া দেয়। সো আই এম রিয়েলি এনজয়িং মাই রান থ্রু অফ থ্রি ইনভেস্টিগেটরস। এন্ড আমি তো তোর পাঠাইছি, তুই টেরার, আমার তো টেরার কাছে আমি খুব ভয় ভয় শুরু করছি, বুঝছিস, যে আল্লাহ এটা তো ছোটবেলায় পরে পড়ি নাই, মানে ইটস নট লাইক টিনটিন যেমন কয়েকদিন পরে পড়ি, এবং ছোটবেলায় যেই কোয়ালিটি লাগতো এখনো লাগে। থ্রি ইনভেস্টিগেটরস তো জীবনে আবার পড়ি নাই, ছোটবেলায় অনেকবার পড়ছি। ম্যান, ইট উইল পুল ইউ ইন। So after that long intro, let me go into আমি যে বইটা নিয়ে আসছি। So I am kicking you out. Alright দোস্ত? চল। আমি আজকে যেটা বললাম আমার ছোটবেলার প্রচন্ড ফেভারিট একটা বই, এটা হচ্ছে স্টিফেন কিং এর ইট। লেট মি ব্রিং ইন দ্য নাইস ব্যানার সো দ্যাট সবার বুঝতে সুবিধা হয়। স্টিফেন কিং এর ইট, এটা আমি প্রথম পড়েছিলাম হয় ক্লাস 9 বা ক্লাস 10-এ, আমার যতদূর মনে আছে। এটা মোস্ট প্রবাবলি আমাদের স্কলাস্টিকা স্কুল তখন খুব ছোট্ট পরিসরে ছিল, ধানমন্ডিতে সিনিয়র সেকশন ছিল, ওখানে একটা ছোট্ট লাইব্রেরি ছিল, ওই লাইব্রেরিতে এই বইটা ছিল এবং ওখান থেকে আমি এই বইটা নিই। এবং আমার মনে আছে মানে ওই বয়সটা, মানে যখন আসে না উঠতি বয়স যেটাকে বলি আমরা, যেখানে আমরা নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করা শুরু করি, সো তখন ওই বয়সে আমি অলরেডি কিছু অ্যালিস্টার ম্যাকলিন পড়েছি, অলরেডি কিছু শার্লক হোমস পড়েছি, আগাথা ক্রিস্টি পড়ছি, আমি সত্যজিৎ রায় তখন পাগলের মতো পড়ছি, আমি প্রফেসর শঙ্কু, ফেলুদা যেটা হাতে পাচ্ছি পড়ছি ওই সিচুয়েশনে। সো আমি মোটামুটি একটা ধারার মধ্যে ছিলাম, এক টাইপের গল্পের মধ্যে ছিলাম। এর আগে আমি ধরেন টারজান সমগ্র ছোটবেলায় এত মোটা একটা বই আমার আম্মা কিনে দিছিল, ওগুলা পড়া হয়ে গেছে। সো স্টিফেন কিং এর ইট, আমি এর আগে স্টিফেন কিং এর কোনো বই পড়ি নাই, কে জানে আমাকে বললো যে ও খুব ভালো হরর লেখায়। তো হরর বরাবরই আমার খুব প্রিয় একটা সাবজেক্ট, ছোটবেলা থেকে আমি ভূতের গল্প পড়ি, বড়বেলায় আমি ভূতিস্ট করেছি সুমন ভাই এবং জিবরানের সাথে। সো হরর গল্প আমি মানে সিরিয়াস হরর গল্প আমি আসলে কখনো পড়ি নাই। আমার মনে একটু কিউরিওসিটি আছে, দেখি তো জিনিসটা কি। আর বইয়ে আমার আবার ছোটবেলা থেকে না মোটা মোটা বই খুব পছন্দ, তো ইটের সাইজ মোটামুটি একটা ইটের মতোই, বাড়ির যে দালান কোঠা বানাই আমরা ইট দিয়ে, মোটামুটি ওই সাইজের একটা বই, ওটা যদি আপনি কাউকে ছুঁড়ে মারেন সে আঘাত পেলে মারাও যেতে পারে, এরকম একটা ওয়েট আছে জিনিসটার। সো ওই বইটা পড়া শুরু করলাম এবং যেটা বাংলায় আমরা বলি যে থান্ডার্ড হয়ে গেল আমাকে, বিকজ ইট ওপেনড আপ এ হোল নিউ ওয়ার্ল্ড টু মি। মানে এইভাবে যে গল্প বলা যায়, এইভাবে যে স্টোরি সাজানো যায়, এইভাবে যে ক্যারেক্টারাইজেশন করা যায়, মাল্টিপল ক্যারেক্টার্স নিয়ে একটা কমপ্লেক্স স্টোরি বলা যায়, যেটা আবার মাল্টিপল টাইম লাইনসে হচ্ছে, এটা ছিল আমার সম্পূর্ণ কল্পনার বাইরে। হ্যাঁ, গ্রান্টেড আমি তখন ছোট ছিলাম, ক্লাস 9-10-এ পড়ি, আমি তেমন কিছুই জানি না, বাট তারপরও না জানার জন্য যেটা মজা হয়েছে, মানে আমার কাছে মনে হলো যে মানে আপনি যদি ব্লাইন্ড ছিলাম, হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি আর কি, মানে ওই যে ফিলিংটা, ওই রাশটা আমার হয়েছে এই বইটা পড়ে। সো কাহিনীর প্রেক্ষাপটটা যারা বইটা পড়েছেন তারা তো ভালো করে জানেন, যারা জানেন না ওদেরকে বলছি যে ডেরি নামে একটা ছোট টাউন আছে ওই আমেরিকার একটা স্টেটে, মেইন স্টেটে ডেরি নামে একটা টাউন আছে। ওই টাউনে সাইক্লিক্যাল একটা ভায়োলেন্স হয়। সাইক্লিক্যাল বলতে যে প্রতি 30 বছর, 28 বছর, 25 বছর পর পর ওই টাউনে একটা বড় ধরনের ভায়োলেন্স হয়, যেখানে অনেক মানুষ মারা যায়, এবং এটা বেশ অনেকদিন ধরেই হচ্ছে। সো এই পার্টিকুলার একটা টাইমে এই বইটা বের হয়েছে, আই থিঙ্ক মিড 80s বের হয়েছিল, আমার যতদূর মনে আছে, আমার ঠিক ভালো করে মনে নাই। সো মিড 80s যখন আমরা এই বইটার সাথে মানে ওই বইয়ের কাহিনীর সাথে আমরা কাহিনীটা প্রথম দেখি, ওখানে দেয়ার ইজ আ বাঞ্চ অফ কিডস। ওই বাচ্চাগুলা ওদের লাইফটার পাস্ট অ্যান্ড প্রেজেন্টে ওরা সবাই বড় হয়ে গেছে, এই বড়দের একটা কাহিনী আছে, এবং ওরা যখন ছোট ছিল ছোটবেলা ওদের একটা কাহিনী ছিল। সো মূল কাহিনী আমি বলবো, অথবা মূল ক্যারেক্টার গুলো আসলে, বা মূল ভালোবাসা দিয়ে লেখা হয়েছে ওই বাচ্চাদের ক্যারেক্টার গুলা, বিকজ বাচ্চারা ওই সাইক্লিক্যাল ভায়োলেন্সটা প্রথম ফেস করে ছোটবেলায়, এন্ড দেন আরো 30 বছর পরে ওরা বড় হয়ে ফেরত যায় ওই ভায়োলেন্সটা প্রপারলি থামাইতে, ওই ভিলেনটাকে ডিফিট করতে, যে ভিলেনটা এই এভরি 30 ইয়ার্স, এভরি 25 ইয়ার্স সে জেগে ওঠে, সে
প্রচন্ড ভায়োলেন্ট কিছু কাজকাম করে এবং বিভিন্ন বাচ্চা কাচ্চা মানুষজন মারা যায়। সো আমি এই প্রথমেই যখন বইটা আপনি পড়া শুরু করবেন, আমি ঠিক ভুলে গেছি এটা কি বড়দের ভার্সনে শুরু হয় নাকি ছোটদের ভার্সনে শুরু হয় আমার মনে নেই। আমার যতটুকু মনে আছে ছোটদের ভার্সনে শুরু হয়। এবং এই যে একটা গ্রুপ অফ ফ্রেন্ডস, আমি একটু ছবিটা আপনাদেরকে দেখাই তাহলে আমরা বুঝতে পারবো আমি কি নিয়ে কথা বলছি। এই যে ছোটদের যে গ্রুপটা স্কুল কিডস, এই গ্রুপটা ওরা কয়েকজন আগে থেকেই ফ্রেন্ড ছিল, কয়েকজন নতুন করে ফ্রেন্ড হয়ে কাহিনীর মধ্যেই। সো ওরা ওদের সামার ভ্যাকেশনে ওরা হঠাৎ করে একটা সুপার ন্যাচারাল একটা অ্যাডভেঞ্চারে জড়িয়ে পড়ে, যেখানে দেয়ার দিস ক্যারেক্টার যে হচ্ছে একটা ক্লাউনের মতো দেখতে, যে বাচ্চাদেরকে মারে, বড়দেরকে মারে, যাতা করে। সো এই ক্লাউনটাকে মারতে বা ওকে ডিফিট করতে এরা ব্যান্ড করে একসাথে, এবং ওরা আলটিমেটলি ক্লাউনটার সাথে অবভিয়াসলি একটা মানে ভিক্টরি টাইপের একটা জিনিস হয়, আমি কোনো স্পয়লার দিচ্ছি না। অ্যান্ড এই কাহিনীটা, এই যে বাচ্চাদের ফাইট এগেইনস্ট ক্লাউন, ওয়াইল এটা আসলে ওই পাস্টে হচ্ছে, আপনি কিন্তু আবার কনকারেন্টলি প্রেজেন্টে এরা বড় হয়ে গেছে, 30 বছর পরের ঘটনা, এদের ফ্রেন্ডশিপ অবভিয়াসলি ভেঙে গেছে। আপনারা সবাই জানেন যে স্কুল থেকে যখন আমরা কলেজে যাই বা চাকরিতে জয়েন করি, তখন আমরা, যদিও বাংলাদেশ ছোট একটা দেশ, তারপরে আসলে এক একজন একের দিকে চলে যাই, বিভিন্ন জায়গায় চাকরি টাকরি নিয়ে ওইভাবে যোগাযোগটা থাকে না। সো আমেরিকার মতো এত বড় দেশে ওটা আরো বেশি হয়, যে এক একজন একটা স্টেট ছেড়ে অন্য স্টেটে চলে যায়, অনেক দূরে চলে যায়। তখনকার দিনে তো ইন্টারনেটে ছিল না যে মিড 80s-এ বইটা লেখা হয়েছে। সো ওইভাবে আসলে কেউ কারো টাচে ছিল না। সো 30 বছর পরে ওরা হঠাৎ করে আবার খবর পায় যে ওদের পুরনো, ওদের বাড়িতে ডেরি, যেখানে ছোটবেলার সবাই ছিল, ওখানে আবার ওই সাইকেল অফ ভায়োলেন্স শুরু হয়েছে, ওই ভায়োলেন্ট ব্যাপারটা শুরু হয়েছে। তখন ওরা আবার ওখানে ফেরত যায়। সো এই যে ওরা এক একজনের সাথে রিকানেক্ট করে, এবং ওরা আবার নতুন করে ঘুরে দাঁড়ায় এই বিশাল ইভিল ফোর্সকে ডিফিট করার জন্য। এই দুইটা স্টোরি না কনকারেন্টলি হয়, এবং এটা যারা এই ধরনের গল্প পড়েন নাই, আই ক্যান বিগিন টু টেল ইউ এটা কত ইন্টারেস্টিং, কত অ্যামেজিং, কত বিউটিফুলি লেখা হয়েছে। আপনি বাচ্চাদের একটা চ্যাপ্টার পড়লেন, একটা অ্যাডভেঞ্চার হলো, পরের চ্যাপ্টারটা হচ্ছে ওরা যখন বড় হয়ে গেছে, বড় হয়ে কনকারেন্টলি ওরা কিছুটা করছে, আবার ব্যাক টু বাচ্চাদের সেকশন, আবার বড়দের সেকশন, দুটোই কিন্তু সেম গ্রুপ অফ পিপল। সো ইট ইজ অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট। আমি এরকম বই জীবনে পড়ি নাই। স্টিফেন কিং ব্রিলিয়েন্ট সব ক্যারেক্টার্স বানায়। এই গ্রুপের যে যতগুলো ক্যারেক্টার আছে সবাই কমপ্লিটলি 3-ডাইমেনশনাল ক্যারেক্টার। এখানে যে ভিলেনটা বানিয়েছে একটা ক্লাউনটার চেহারা আমার কাছে আছে মনে হয়, ক্লাউনটার চেহারা নেই এখানে, বেলুন ধরে আছে একটা ক্যারেক্টার বলা যায়। সো এই হচ্ছে সে রাইটার স্টিফেন কিং। সো হি ইজ অ্যান অ্যামেজিং রাইটার। ওর মোটামুটি সবকিছু আমার ভালো লাগে। ওর গল্প ভালো না লাগলো, লেখা স্টাইল আমার ভালো লাগে। হি ইজ অ্যাকচুয়ালি মাই ফেভারিট রাইটিং স্টাইল। ওর যেভাবে লেখে, আমি ওর লেখা পড়লে মনে হয় কি ওর যে একটা ক্যারেক্টার লেখে, আমি ওর মাথার ভিতরে ঢুকে গেছি। ও যখন একটা শহর নিয়ে লেখে, শহরটা তখন মনে হয় কি শহরটাকে আমি পুরোপুরি চিনে গেছি। ও সবকিছুতে খুব সুন্দর করে পার্সোনালিটি দেয়। সো গল্পটা তো ইজ এ ফ্যান্টাস্টিক গল্প, কিন্তু আরো মজার ব্যাপার হয়েছে, আমি রিসেন্টলি এই ছবিটা নিশ্চয়ই অনেকে দেখছেন, আপনারা যারা বুক ডন দেখেন হয়তো এই ছবিটা দেখছেন। পার্ট 1 পার্ট 2 আছে। পার্ট 1টা ইজ ফার বেটার দেন পার্ট 2, বিকজ যেটা আমি বলছিলাম যে হার্ট অফ দ্য বুক হচ্ছে আসলে বাচ্চাদের কাহিনীটা, নট বড়দেরটা। সো পার্ট 1টা ছিল বাচ্চাদেরকে নিয়ে। সো স্টিফেন কিং এই বইটা যখন লিখছিলেন, আমি যতদূর জানি তখন উনি আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি হোয়াটএভার, তখন উনি ড্রাগস নেওয়া শুরু করেছিলেন। সো তখন ওই ড্রাগটা দিয়ে এই বইটা লেখার একটা ঘটনা ঘটছিল আর কি। সো এটার একটা ইম্প্যাক্ট আপনি বইতে পাবেন না। এই বইটা না পুরো পাগলের মতো লেখা, মানে অ্যাজ ইন ও যা খুশি লিখছে। ওর মনে হয়েছে আমি এই পেট্রোল পাম্পের একটা অ্যাটেন্ডেন্ট, তার কাজ হচ্ছে এখানে আমার মেইন ক্যারেক্টার গাড়ি নিয়ে আসবে, মেইন ক্যারেক্টারকে আমি একবার তেল দিব, তারপরে গাড়িটা চলে যাবে। এই পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট নিয়ে আমি 10 পেজ লিখবো, এবং সে এত সুন্দর করে লেখে যে আপনি ওই পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট নিয়ে ওই 10 পেজ, যেটা আর কোনো ইম্প্যাক্ট নাই ইন দ্য এন্টায়ার স্টোরি, ওটা আপনার পরে মনে হবে বাহ বেশ ভালো তো। সো ও তখন বেসিক্যালি ড্রাগ ইন্ডিউসড একটা অবস্থায় যা খুশি লিখছে, স্টোরিটা অনেক ছড়ানো ছিটানো বাট বিউটিফুলি রিটেন। এবং হ্যাটস অফ, মানে লাল সালাম টু ও স্টিফেন কিং এর যে এডিটর ছিলেন, এডিটরে বুঝছে যে আমি আসলে বুঝতেছি না কাহিনীটা ঠিক মতো মানে সাজানো আছে নাকি, বাট স্টিফেন কিং ইজ এ জিনিয়াস, ওরা আমি বেশি ঘাটাবো না। সে বেশি ঘাটে নেই, মানে আই ক্যান ইমাজিন এখনকার দিনে কোন এডিটর হলে বলতো এত মোটা বই লিখছো কেন, এত মোটা দরকার নাই, এটা ফালাও এটা ফালাও, এটা ইজ নট ক্রুশাল টু দ্য স্টোরি, এটা কোনো দরকার নাই, এই ওই হ্যান ত্যান। But ওই এডিটরটা, thank God, he recognized something special in this haphazard writing style of Stephen King, and he decided যে না, এটা স্টিফেন যা লিখছে আমি সব এখানে রাখবো। As a result, the ultimate experience is it's transcendental আর কি, মানে এটা transcendental একটা experience. The experience of reading this book itself is between a reality and fiction আর কি, মানে because এত দিকে যায় ক্যারেক্টারটা, এত ডিসপ্যারেট জিনিসপত্র এই বইটাতে আছে।
ইটস ইনসেইন একটা বই। ইনফ্যাক্ট সব ধরনের মনস্টারের বইতে আছে। এবং স্টিফেন কিং জোক করে বলছিল যে আমাকে একবার একজন বাজি ধরছিল, তুই কি একটা হরর স্টোরি লিখতে পারবি যেখানে দুনিয়ার যত রেকগনাইজড মানে ওয়েস্টার্ন কালচারে যত রেকগনাইজড মনস্টার আছে, যেমন ওয়্যারউলফ, ভ্যাম্পায়ার, হ্যান ত্যান, এসব সবগুলো একটা বইতে থাকবে। তখন সে বলছিল হ্যাঁ পারবো। তারপরে নাকি সেই বইটা লিখছে। এটা সত্য তো আমি জানি না, এটা সে জোক করে বলে আর কি। সো বইটা ইজ অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট ইফ ইউ ওয়ান্ট স্টিফেন কিং অ্যাট হিজ বেস্ট। স্টিফেন কিং এখনো বই লিখে যাচ্ছে। হি ইজ ওয়ান অফ দ্য মোস্ট prolific pop writers out there. সে নিজেকে হরর রাইটার বলে না। ওকে জিজ্ঞেস করলে যে ওরে যখন ইন্ট্রোডিউস করা হয় যে ফেমাস হরর রাইটার স্টিফেন কিং, তো সে বলে না, না মানে কি, বলেন আমি তো হরর রাইটার না, আমি রাইটার, আই রাইট হরর স্টোরিজ, আই অলসো রাইট আদার থিংস, আই এম রাইটার। সো ইজ এ ভেরি প্রলিফিক রাইটার। আপনারা যারা রিসেন্টলি এইচবিও সিরিজ দ্য আউটসাইডার দেখেছেন, ওই বইটাও সে লিখেছে। বাট আমি এটা বলবো যে এখন যেগুলো লিখে এগুলোর সাথে কম্পেয়ার করলে হিজ আর্লিয়ার ওয়ার্কস আর ফার স্ট্রঙ্গার। সো আমি স্ট্রংলি রেকমেন্ড করবো যারা ব্রিলিয়েন্ট স্টোরিজ পছন্দ করেন, যারা সুপার ন্যাচারাল স্টোরিজ পছন্দ করেন, যারা টুইস্ট এন্ড টার্নস, থ্রিলস, চিলস, এভরিথিং, ভয়, ভীতি, গ্রেট ক্যারেক্টার্স, গ্রেট হেরোইজম, গ্রেট ডিফিটস, এই সব কিছু পছন্দ করেন, আমি স্ট্রংলি রেকমেন্ড করবো স্টিফেন কিং এর ইট বইটা। কালকেই কিনে ফেলুন বা কারো কাছ থেকে বড় করুন এবং পড়ে ফেলুন। ওয়েল, there you have it, Farooq. That was all about one of my all-time favorite books. তুই তো ইট পড়ছিস ডেফিনেটলি। রাইট। এন্ড শাকিব, মনে আছে যে আমরা যখন আর কি ফিল্মটা বের হয়েছিল, আমরা তখন কিন্তু বলতেছিলাম যে ইটস ওয়ান অফ দোজ স্টোরিজ যেগুলি খুব ভয় লাগে যে এটা ফিল্মে আসলে কেমনে যাবে না যাবে, বিকজ এই বইটা ইজ ওয়ান অফ দোজ স্টোরিজ যেখানে আর কি বই ফরম্যাটেই কিন্তু আর কি ব্রিলিয়েন্ট। It is such a brilliant telling. তুই যেটা বলতেছিলি interspersed with childhood versus adulthood, এত সুন্দরভাবে মিশাই বলছে। And somehow ফিল্মটা প্রথমটা তো ভালো ছিল, but somehow ওই যে the magic of that whole story of it was never truly captured in those two movies. That's the way I felt. The book, as you said rightly, is a brilliant piece of work, one of the masterpieces. Stephen King er to pray prottekta boi ekdom brilliant, but this is one of the true masterpieces within his collection. Absolutely, Shakib. Especially dosto, because I feel it's not perfectly written. Mane I feel story ta perfectly present kore nai, and I think that adds to it, তাই না? মানে আর আরেকটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি, মানে এই স্টোরি আবার সারপ্রাইজিং মানে ডেপথ এবং উইথ আছে, যে ওরা ইউনিভার্সিটি এন্ডে চলে যায়, অল অফ দ্যাট। হ্যাঁ, I was very disappointed দোস্ত, যখন পার্ট 1 এ তো ওরা অ্যাড্রেসই করে নাই, পার্ট 2 তে ওরা ওদিকে যায় নাই, and I thought ওইটা না করাতে পার্ট 2 সাফার্ড। মানে পার্ট 2 যেহেতু অ্যাডাল্ট ওরিয়েন্টেড ছিল, they could have delved into that a bit more. So anyway, that's all about it. Farooq, what do you have to share with me and everybody else out there? So I'll just take off from তুই যেখানে বললি যে একটা অথর কিন্তু আসলে দিনের শেষে ও গল্প লেখে, ও বিভিন্ন জনারের গল্প লিখতে পারে, বাট দ্যাট ডাজন্ট মেক হিম যে ও মিস্ট্রি রাইটার সো মিস্ট্রি লিখবে, থ্রিলার রাইটার থ্রিলার লিখবে। আমি যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে স্টিফেন কিং নিজে কথা বলছে যে this man is probably one of the greatest pop novelists of all time, and the person he was talking about is Michael Crichton. Michael Crichton-এর যে ইয়েটা ছিল যে he decided when he came in and said যে আমি অথর হব, ও কিন্তু ডিসিশন নিছে যে আচ্ছা, ইউ নো হোয়াট, আমি পপ নভেলিস্ট হব। ওর হিসাবে ছিল যে মানুষ যখন প্লেনে ফ্লাই করে তখন ওই যে অপশনটা থাকে না যে আমি টিভিতে একটা কিছু দেখবো, সো ওর ইয়ে ছিল যে টিভিতে না দেখে তুমি ওই 1.5 ঘন্টা 2.5 ঘন্টা ফ্লাইটে তুমি একটা বই পড়ো, সো আই নিড টু গিভ ইউ আ বই যেটা তোমাকে ওই টিভির চেয়ে বেশি এনগ্রোস করবে। সো এরকম ভাবে হি স্টার্টেড রাইটিং দিস স্টোরিজ, দিস থ্রিলার স্টোরিজ। বাট the reason I love him and the reason his thousands and millions of fans love him is because he always wrote books which were heavily invested into technology, into science. Steven Spielberg যেমন বলছে, মানে আমরা কিন্তু মাইকেল ক্রাইটনকে চিনি primarily for Jurassic Park এর জন্য, যে কি the stories that he gave us, Jurassic Park, তারপর Timeline, তারপর Westworld. So এইসব beautiful television series, movie series, এগুলি কিন্তু আসছে from his head, আর এগুলি in a great way was with his partnership with Steven Spielberg, যে নিজে কিন্তু এসে এক সময় বলছে যে you know what, this man has this tremendous ability, he can fuse science, technology with some really fantastical storytelling abilities, and he creates these beautiful fiction যেটা কিন্তু based on science to the point where you actually believe যে হ্যাঁ আসলে তো ডাইনোসর তো বোধহয় আসলেই ক্লোন করে বানানো যায়, আসলেই তো আমি টাইম ট্রাভেল করতে পারি। সো ও কিন্তু যখন গল্পগুলি লিখতো, ওই গল্পগুলি কিন্তু কাইন্ড অফ কাটিং এজ ছিল, তখন কিন্তু এইসব টেকনোলজি অত বেশি মানুষ জানতো না। when he started writing about quantum technology, when he started writing about nanotechnology, এগুলি কিন্তু were big factors in his story. So Michael Crichton কিন্তু যখন আর কি ঢুকছে, ও যখন আর কি স্টোরি টেলিং এর এই রাইটার হিসেবে নিজেকে এস্টাবলিশ করছে, he actually set out প্রথমে
স্টাডিং টু বি রাইটার, ইংলিশ লিটারেচার হিসাবে ঢুকছিল পড়াশোনা করার জন্য। তারপর কোনো একটা কারণে হি ডিসাইডেড যে না আমি বায়োলজি পড়বো। সো হিজ ডিগ্রি ওয়াজ ইন আই থিঙ্ক বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজি অর সামথিং ওইরকম একটা কিছু। ওই জায়গা থেকে ও ডিসাইড করছে যে না আসলে তো আমার গল্পই লিখতে ভালো লাগে, সো গল্প লেখা আরম্ভ করছে। আর গল্প লেখা যখন ও আরম্ভ করছে তখন এট ওয়ান পয়েন্ট ও ডিসাইড করছে যে আচ্ছা আমি তো আসলে মেডিকেল প্র্যাকটিশনার, এখন আমি মেডিকেল জিনিসের উপর, সায়েন্সের উপরে ফিকশন লিখবো, আমার পেশেন্টরা যদি ভয় পেয়ে যায়। সো এই জন্য ওর নিজের নামে না ও নাম বদলায়, তখন আর কি হি হ্যাড ভেরিয়াস নেমস, জেফরি হাডসন, তারপর আই থিঙ্ক দেয়ার ওয়াজ জন ল্যাং বলে আর কি বিভিন্ন রকম পেন নেমে, 3-4টা পেন নেমের মধ্যে হি স্টার্টেড রাইটিং। সো আমি যে বইটা নিয়ে লিখবো, দ্যাট ইজ ওয়ান্স अगेन কামিং ব্যাক টু দ্য পয়েন্ট, যে যদিও অনেক সায়েন্স অনেক টেকনোলজি নিয়ে লিখছে, sometimes he used to just get excited about a story. যেমন এক সময় apparently he went to Cambridge, ওই সময় একটা লেকচারার হিসেবে কাজ করতেছিল, গেস্ট লেকচার। তখন he heard the story of this great train robbery, which is an actual event that happened somewhere around 1855 ইংল্যান্ডে। সো তখন এই গল্পটা শুনে he was like wow, this is a really interesting story। তখন ও যে এটাকে একটু রিসার্চ করছে। and those of us যারা মাইকেল ক্রাইটনের বই পড়ি আমরা জানি he does immense research work, background work for his story settings। so এখানেও he did a lot of research করে বের করলো যে actually 1855 এ ওই সময় ভিক্টোরিয়ান পিরিয়ডের মধ্যে there was this ট্রেন রবারি অফ গোল্ড বুলিয়ন। ওইটা বোধহয় 12,000 পাউন্ডস এর ইকুইভ্যালেন্ট ছিল, যেটা এখনকার টাইম ডিনোমিনেশনে প্রবলি ওয়েল ওভার $1.5 million ওয়ার্থ অফ ইয়ে। সো এই চুরিটা ওই কালের সময় ইট বিকেম আ হিউজ বিগ স্ক্যান্ডাল, আ হিউজ বিগ স্টোরি, নট বিকজ অফ দ্য অ্যামাউন্ট অফ মানি। এর চেয়ে বেশি কিন্তু বড় অ্যামাউন্টের চুরি ওদের ওইখানে হয়েছে, নট বিকজ যে এইভাবে প্ল্যানিং করা হয়েছে, এরকম প্ল্যানিং অন্য কোনো চোর করতো না, but because Victorian period the biggest sign of progress was the train, the railway system। so in fact এই বইয়ের আগে কিন্তু মাইকেল ক্রাইটন অ্যাকচুয়ালি নিজে একটা ইন্ট্রোডাকশন দেয় যেখানে ও এক্সপ্লেইন করে যে এই স্টোরিটা কেন ওই সময় এত বিশাল বড় একটা প্রভাব ফেলছিল, বিকজ পিপল ওয়ার জাস্ট স্ক্যান্ডালাইজড যে রেলওয়েজ which is such a big sign of progress। এই সাইন অফ প্রগ্রেস মানে কি, প্রগ্রেস হচ্ছে মানে দেশের থেকে অসুবিধা, বিপদ, নেগেটিভিটি সব চলে যাচ্ছে, প্রবলেম সব সলভ হয়ে যাচ্ছে। প্রবলেম যদি সলভ হয়ে যায় তাহলে তো সোসাইটি বেটার হয়ে যাচ্ছে, সোসাইটি বেটার হয়ে যাচ্ছে মানে সোসাইটি আরো মরাল, আরো গুড, আরো জাস্ট হচ্ছে। সো এইটার মাঝখানে যদি দ্য সাইন, দ্য হোল সিম্বল অফ প্রগ্রেস রেলওয়ে, ওইটার ভিতরে যদি এরকম একটা অডেশিয়াস চুরি হয়, তখন তো ওদের পুরো দ্য হোল ফ্যাব্রিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি ওয়াজ শেকেন বাই ইট। and then because of this actual যে চুরিটা করেছিল ওই মানুষটা এত নোটোরিয়াস হয়ে গিয়েছিল যে at that point কুইন ভিক্টোরিয়া নিজে বলছিল যে you know what, I want to meet this person, অথবা যখন ওরে হ্যাং করা হবে I want to go to the hanging। so this guy became a superstar celebrity and this man, ওর গল্পটা নিয়ে মাইকেল ক্রাইটন ডিসাইড করছে যে আমি গল্পটা লিখবো। কিন্তু গল্পটা লেখার সময় আবারও হি ডিসাইডেড যে আমি গল্পটা যেহেতু লিখবো, আমি গল্পটা এইভাবে লিখবো না যে অ্যাকচুয়ালি ডকুমেন্টেশন অফ রিয়েল ফ্যাক্ট, আমি রিয়েল ফ্যাক্ট উইথ সাম ফিকশন দিব, বিকজ আই ওয়ান্ট টু টেল আ ইনগ্রোসিং স্টোরি। and that is exactly what this story is। The Great Train Robbery is one of the most interesting caper based films, heist based films that I have read। এটা ভিক্টোরিয়ান পিরিয়ডের স্টেজ, ইট ইজ অল অ্যাবাউট দ্য সেন্ট্রাল ক্যারেক্টার্স যাদের নাম মাইকেল ক্রাইটন একটু 19-20 করছে, বাট সেন্ট্রাল ক্যারেক্টার্স গুলি সেম রাখছে। আর স্টোরিটার মধ্যে যেটা হয়, স্টোরির গল্পটা কিন্তু 5 ভাগে ভাগ করা, যে অ্যাকচুয়ালি প্রথমে যেটা হয় যে এই চুরিটা কিভাবে প্ল্যান করা হয়, চুরিটা প্ল্যান করার সময় তারপরে এই যে বিভিন্ন চুরির যে অস্ত্রপাতি লাগবে ওগুলি জোগাড় কেমনে করা হয়, তারপর বিভিন্ন কি সমস্যা হয়, তারপর অ্যাকচুয়াল চুরিটা কেমনে হয়, আর চুরির পরের এফেক্টটা কি হয়। সো এরকম ভাবে 5টা ভাগে গল্পটা করা হয়েছে। বাট ইট ইজ সাচ অ্যান ইন্টারেস্টিং রিড বিকজ মাইকেল ক্রাইটন যেটা করছে এই পুরো জিনিসটা ইনভেস্টিগেট করছে। ওই কালের টাইম পিরিয়ডের মধ্যে মানুষরা কিভাবে চিন্তা করতো, ক্রিমিনালরা কিভাবে চিন্তা করতো, পুলিশরা কিভাবে চিন্তা করতো, স্কটল্যান্ড ইয়ার্ড কিভাবে ডিটেকটিভগিরি করতো, এই সব জিনিসগুলো বুঝে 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 হিজ পুট ইন। সো এই গল্পটা পড়ার সাথে সাথে ইউ অলসো গেট আ গ্রেট ইনসাইট ইনটু অ্যাকচুয়াল ভিক্টোরিয়ান পিরিয়ডে কিভাবে মানুষ দেখতো। সো এই ক্যারেক্টার্স গুলির কিন্তু আবার স্লট আছে, যেমন কি দ্য মেইন ক্যারেক্টার যার নাম হলো এডওয়ার্ড পিয়ার্স, ও যে পুরা জিনিসটা চিন্তা করে। সো হি ইজ গিভেন দ্যাট ওই সময়কালে আর কি ওদেরকে একটা ট্রেডম্যান নাম দেওয়া হইতো, হি ইজ কল্ড দ্য পুটার আপার, যে আমি সব টাকা পয়সা সব লাগাবো আর এইটা নিয়ে তারপর আর কি আমি পুরা গ্যাং জোগাড় করবো। সো আই এম দ্য সেন্ট্রাল গাই। সো ওর নাম হলো দ্য পুটার আপার। তারপর ওইখানে ওর যে রাইট হ্যান্ড ম্যান আছে অ্যাগার,
Agar হইলো হি ইজ নোন অ্যাজ দ্য স্ক্রুজম্যান, কারণ ওর কাজ হইলো যে আর কি সব চাবি টাবি ওইগুলি নকল করে চাবি টাবি সেফ ভাঙ্গা ইয়ে করা। সো খুব ইন্টারেস্টিং ভাবে ইউ গেট আ ভেরি বিগ ইনসাইট ইনটু ওই কালের ক্রিমিনাল ক্লাস কিভাবে চিন্তা করতো, ওই কালের সোসাইটাল ক্লাস কিভাবে চিন্তা করতো। আর এই যে এই এডওয়ার্ড পিয়ার্স সেন্ট্রাল ক্যারেক্টার, কিভাবে হি এক্সপ্লয়েটেড হিউম্যান উইকনেস, হিউম্যান ফ্যালাসিস and got to meet his ends, কি bold audacious ভাবে ওরা যে চিন্তা করে চুরিটা actually conceive করে, plan করে আর carry through করে। It is so interesting, it is such an engrossing tale. So যদিও Michael Crichton is known for a lot of science based, technology based stories such as Jurassic Park, Lost World, Timeline, this is a classic Victorian period crime heist and I fully recommend it. Shakib, আমি জানি না তুই পড়ছিস নাকি, but যদি তুই কোনো সময় পড়ার চান্স পাস, please do give it a try, especially as some of you know I'm very interested in time period pieces, and this is such a great look into that time period of Victorian culture, railway culture, criminal society. So that's my little The Great Train Robbery. It's absolutely amazing. It's one of the stories যেটা আমি অনেক আগে পড়ছিলাম, এখন আবার ওই যেটা বললাম আমার একটা কলিগের সাথে কথা বলতে বলতে হঠাৎ মাথায় পড়েছে, so I started reading it again and it's such a beautifully written piece of thriller novel literature. So Shakib, Farooq, The Great Train Robbery is one of my favorite books. Michael Crichton is also one of my favorite authors. এবং ও হচ্ছে আরেকজন রাইটার, যেটা যেমন স্টিফেন কিং যদি বলি, সে এত ডিফারেন্ট টাইপস অফ বই লিখে। সে শুধু হরর লিখে না, সে হরর লিখে, মিস্ট্রি লিখে, গ্রিন মাইল যারা পড়েছেন, গ্রিন মাইল টাইপের বই লিখে, যেটা ইজ নট এ হরর মুভি, ইটস এ সুপার ন্যাচারাল মুভি বাট নট এ হরর বই। সো মাইকেল ক্রাইটন হচ্ছে, তুই যেটা বলিস, এটা একটা ভিক্টোরিয়ান ক্রাইম থ্রিলার, যেটা রাইটিং স্টাইল ইটসেলফ ইজ অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট, বাট মোস্ট পিপল নো মাইকেল ক্রাইটন ফ্রম জুরাসিক পার্ক, কথার কথা। সো জুরাসিক পার্ক আমি সবাইকে বলছি, মুভিটা যত জোশ, স্টিভেন স্পিলবার্গ মেড আ ফ্যান্টাস্টিক ফিল্ম, বইটা হচ্ছে ওটার থেকে 5 গুণ বেটার, বিকজ ইউজুয়ালি বইতে অনেক কিছু ঢুকানো যায়, ইউ ক্যান প্যাক এ লট অফ থিংস ইনটু দ্য বুক, যেটা সিনেম্যাটিক্যালি প্রেজেন্ট করা সম্ভব না একটা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার ছবিতে। সো সো ইউ হ্যাভ ইউর, তারপরে একটা স্ফিয়ার নামে একটা বই আছে, অ্যামেজিং। তারপরে ওর আরেকটা অ্যামেজিং বই আছে, ইটার্স অফ দ্য ডেড, যেটা মুভি বের হচ্ছিল অন্য নামে, ওই মুভিটা অ্যান্টোনিও ব্যান্ডেরাস ছিল, 13th Warrior। সো মুভিটা অত ভালো হয়নি, বাট দ্য বুক ইটার্স অফ দ্য ডেড, ইটস অ্যাবাউট ভাইকিংস দের সাথে একটা আরব, সেই আদিকালে মুসলমান, আদিকালের সেই ভাইকিংসরা যখন ঘুরে বেড়াতো ওদের ওয়ারশিপসে, ভাইকিংদের সাথে একটা আরব কোত্থেকে সে যোগ হয়, এবং এই আরব এবং ভাইকিংদের এই ইন্টারপ্লে, ইন্টার ক্যারেক্টারাইজেশনস, ওই স্টোরিটা ওয়াজ অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট। সো আমার ফেভারিট বইগুলো হচ্ছে, যেটা বললাম, যে গ্রেট ট্রেন রবারি ইজ ব্রিলিয়েন্ট, রাইটিং স্টাইল অফ দ্য বুক ইজ ব্রিলিয়েন্ট, জুরাসিক পার্ক ইজ আউট অফ দিস ওয়ার্ল্ড, দেন দেয়ার ইজ ইটার্স অফ দ্য ডেড। এই তিনটা হচ্ছে আমার ক্রাইটনের 3টা ফেভারিট বুকস, অ্যান্ড অ্যামেজিং, হি ইজ অ্যান অ্যামেজিং রাইটার। অ্যান্ড আপনারা যারা যদি এই বইগুলো না পড়ে থাকেন, আজকে যেটা বললাম, যে একটা হচ্ছে স্টিফেন কিং এর ইট, আর একটা হচ্ছে মাইকেল ক্রাইটন গ্রেট ট্রেন রবারি, দুইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট দুইটা ধরনের বই, এবং দুইটাই ইকুয়ালি ভেরি ফান টু রিড, লট অফ ফান, it'll take you to a very different place. So that's about it for this week, Farooq. Are you going to be anything else you want to say? No, I think unfortunately we have gone into the half an hour mark again, but that's what happens when you start talking about things that you're passionate about. Hope everyone loved this show, and please keep on recommending books for us to read. So আপনারা যারা বই পছন্দ করেন, you want us to review something, you can always write to আমাদের Facebook page, which is GMXBD, আমি নিচে আস্টন দিয়ে দিব, GMXBD, এবং এই শোটা আপনি পাবেন আমাদের GMX অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, যেখান থেকে আমরা গিক মিট গুলো করছি এতদিন ধরে। So please subscribe to our YouTube channel, which is GMX official, and please like the page GMXBD, যেখানে আমরা এই শোটা শেয়ার করব। And if you love books, then share this program, like this program, and write to us about what books that you love, that you think that if we like those books or we read those books, we love to give our take on those stories. So thank you very much, guys, for being with us, and we really appreciate your support. We will see you again next week.